নাম্বার 1, পলিথিনে গিট লেগে গিয়েছে, এভাবে ট্রাই করুন। ডান দিক দিয়ে মোড়ান এবং উপরের দিকে চাপ দিন, সহজেই খুলে যাবে। নাম্বার 2, সিলিকন স্প্যাটুলা ডিসকালার হয়ে গিয়েছে, হাফ লিটার পানি নিন এবং 1 টেবিল চামচ ব্লিচ দিন, 10 ঘন্টা ভিজিয়ে রাখুন, দেখবেন একদম নতুনের মতো হয়ে গিয়েছে। নাম্বার 3, রশির ঝুলন্ত ফুলদানি স্ট্যান্ড অনেকেই বানাইতে পারি না, এভাবে ট্রাই করুন, সহজেই বানাইতে পারবেন। নাম্বার 4, মাখন কাটলেই ছুরি তেলে হয়ে যাচ্ছে, একটি টিস্যু পেপার নিন এবং টিস্যু পেপারের ভিতরে ছুরিটা দিন, তারপরে মাখন কাটুন, আপনার ছুরি একদম পরিষ্কার। নাম্বার 5, ফ্রিজ ভরে গিয়েছে, কোনো স্পেস নেই, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করুন, স্পেস অটোমেটিক্যালি পেয়ে যাবেন।